हेलो फ्रेंड्स, हाउ आर यू ऑल? आई होप एवरी वन इज वेल एंड आई एम ऑल्सो गुड। फ्रेंड्स, नाउ आफ्टरनून, नाउ आई एम स्टाइंग इन ग्रीन नेचर प्लेस। एक्चुअली इट इज अ ग्रीन गार्डन, हियर इज अ मेनी ग्रीन प्लांट, हियर इज अ हैव अ मेनी ग्रीन प्लांट। नाउ आई वॉक एट देयर, I see here is a some polluted dirt. Now I collected this all dirt. Friends, you can see this polluted dirt. And now I collected this all dirt. Friends, now afternoon time, today Sunday 13th September 2020. This is dustbin. I have an dustbin in my hand. I collected this all dirt and thrown in this dustbin. This is my used dustbin. It is a garden area's dustbin. Bondhura, as Robibar, ekhon bikel. আমি এসেছি সৌষ্ঠীরাই বাগানে। এখানে আমি আজ কিছু আবর্জনা দেখতে পেয়েছি, সেগুলো আমি আজ পরিষ্কার করতেছি। বৃষ্টির হয়েছিল গত দুই দিন, বৃষ্টির কারণে এখানে পানি জমেছিল, এখন পানি নেমে গেছে। পানি নেমে যাওয়ার পর আমি এখানে কিছু আবর্জনা দেখতে পেয়েছি, এখন আমি সেগুলো সংগ্রহ করতেছি এবং ডাস্টবিনে রাখতেছি। ফ্রেন্ড, দিস প্লেস ইজ ভেরি বিউটিফুল, আই অলওয়েজ কেয়ার দিস প্লেস। দিস প্লেস ইজ মাই ফেভারিট প্লেস। পান পলিথিন আটকে গেছে সবুজ প্রকৃতির মধ্যে, এটা সবুজ প্রকৃতির মধ্যে ধরতে গেলে আটকে গেছে। এটা আমি ডাস্টবিনে রাখবো, অ্যানাদার প্লাস্টিক। এখানে আরও কিছু ময়লা আমি দেখতে পেয়েছি যা প্রকৃতির মাঝে আটকে গিয়েছে। এগুলো খুব ভেজা, হয়তো বৃষ্টির কারণে বৃষ্টির পানিতে এগুলো ভিজে গেছে। এখানে পানি হয়েছিল, ডাস্টবিনটি আমি এখানে রাখলাম। আমি ওখানে একটি সিগারেট প্যাকেট দেখতে পেয়েছি, সিগারেট প্যাকেট, ওয়ান পলিথিন। বৃষ্টির পানি হওয়াতে এখানে অনেক কাদা কাদা জমে গেছে, পানি এখন শুকানোর কারণে কাদাগুলো ফুটে উঠেছে। এখানে সবুজ ঘাস, এক পাশে অনেক তাজা ঘাস আর এক পাশে মাটিযুক্ত, কারণ এখানে বৃষ্টির পানি হয়েছিল, এখন শুকিয়ে গেছে, যার কারণে গাড়িগুলো এই দেখা যাচ্ছে ওয়ান প্লাস্টিক বোতল দিয়ে, ইট ইজ এ ভেরি ব্যাড ফর আওয়ার এনভায়রনমেন্ট, তা কেউ ফেলে দিয়ে গেছে এখানে। এটা আমি সংগ্রহ করলাম এবং ডাস্টবিনে রাখবো। বন্ধুরা, এই ছিল আমার আজকের ময়লা কালেকশন এই বাগান থেকে। এগুলো আমি ডাস্টবিনে রেখেছি, এই ডাস্টবিন আমি এখন রেখে দেবো। এই ময়লাগুলো পরবর্তীতে আমাদের টাঙ্গাইল শহরের পৌরসভার দেখানো বড় ডাস্টবিনে ফেলা হবে। বন্ধুরা, বাগানটি চির সবুজ, অনেক সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, আমার প্রিয় জায়গা এটি। এখানে অনেক পাখির ডাক রয়েছে, আমি অলওয়েজ এই বাগানটি পরিষ্কার করি, কারণ এটি আমার প্রিয় একটি জায়গা। আসুন আমরা সবাই আমাদের চারপাশের প্রকৃতি রক্ষা করি, আমাদের সুন্দর একটি গ্রহ তৈরি করে।
থ্যাংক ইউ সো মাচ ফ্রেন্ড, হ্যাভ এ নাইস ডে।